সালামু আলাইকুম। তো আজকে দেখেছি কি আপনারা আয়রন মানে জামা কাপড় ইস্ত্রি করার জন্য যে আয়রনটা, এই আয়রনটা আপনারা মেরামত করবেন। আমার এটা একটা ফ্যানাসনি ব্র্যান্ডের আয়রন, আর এটা একটু অন্যান্য আয়রন থেকে একটু ডিফিকাল্ট। এটা খুলতে একটু আপনি যদি বুদ্ধি খাটিয়ে না খুলেন তাহলে এটা নষ্ট হয়ে যাবে। তো প্রথমত আমরা চেক করবো আমাদের আয়রনটা কিন্তু আসলে চলে না। তো প্রথমে আমি মিটারের মাধ্যমে এবং এরকম একটা সিরিজ বোর্ডের মাধ্যমে চেক করে নিচ্ছি। তো সিরিজ বোর্ডের মাধ্যমে এটা যেহেতু আসে নাই, সেজন্য আমি আমার এবার মিটারের মাধ্যমে চেক করব। তো মিটারের মাধ্যমে চেক করার জন্য দেখেন আমি এটাকে এখানে সুইচে দিলাম, দেওয়ার পর এখানে যখন দিচ্ছি আমার এটা মিটারটা শো করতেছে না। দেখেন মিটারটা শো করতেছে না। তো এবার আমরা কী করবো, আমার এই যে এখানে 3 পিন প্লাগের নিচে এখানে একটা ফিউজ আছে। অনেক সময় আমাদের এই ফিউজটা যখন কেটে যায় বা নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের এই আয়রনটা কাজ করা বন্ধ করে দেয়। এবার আমরা কী করবো, দেখেন আমরা এটাকে চেক করতেছি, আমার এই ফিউজটা ঠিক আছে। তাহলে ফিউজ ঠিক থাকার ফলে যেহেতু আমাদের চলে না, এবার আমরা এটাকে খুলতে হবে। খোলা ছাড়া আমরা এটাকে রোগ বের করতে পারবো না। আমি এটা লাগিয়ে দিলাম, এবার এটাকে আমি খুলবো। খুলতে হলে আমার এটার এখানে দেখেন এই জায়গায় পিছনে একটা নাট আছে এবং এটার এখানে একটা নাট আছে এবং এই জায়গার মধ্যে একটা নাট আছে। মোট 3টে নাট আছে এই জায়গায়। তো 3টে নাটের জন্য প্রথমে আমরা এই নাটটাকে খুলে নেব। প্রথমে আমি এই নাটটা খুলে নিলাম। এবার আমরা এই যে এটা দেখতে পাচ্ছেন ফানি, এই দিকে আমরা ফানি দেওয়া হয় এটার, এই ফানির এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা রাবার আছে। এই রাবারের নিচে একটা এখানে একটা নাট আছে। এই নাটটা আমরা খুলে নিলাম। এবার আমরা কি করব, এইখানে দেখতে পাচ্ছেন এখানে এটার নিচে নাট আছে। আপনি এটাকে এইভাবে যখন টান দিবেন তখন নাট দেখতে পাবেন। দেখেন এখানে একটা নাট আছে, এই নাটটা আমরা খুলে নেব। তো আমি 3টে নাট খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখন আমার এটা খুলতে পারবো। তার আগে আপনি যতই টানাটানি করেন, যতই ফেসার যান, এটা ভেঙে যাবে, মাগার খুলবে না। তো আমার এটা খোলা হয়ে গেল। এবার আমি চেক করব আমার কেবলগুলা, মানে আমার এই যে কেবলটা, এই কেবলটা ঠিক আছে কি না সেটা চেক করব। তো আমি এখান থেকে নাটটা খুলে নিলাম। এখন এই যে ঢাকনাটা এটা খুলে নেবে এইভাবে। আর এটাই খুলতে হলে অবশ্যই আপনাকে এই 2টা নাট খুলে এই ফাটটা উঠিয়ে তারপর খুলতে হবে। তার আগে আমরা চেক করতে পারি। তো আমরা তার আগে এভাবে চেক করে নিচ্ছি, শো করতেছে না তার। আমার এই একটা তার, এখানে আরেকটা তারের মধ্যে আমি এবার ধরবো। দেখেন আমার এই তারটা ঠিক আছে। তারপর এটাকে যদি আমি এখানে ধরি, দেখেন আমার এই তার 2টা ঠিক আছে। আর যে গ্রাউন্ডটা যদি ধরি তাহলে গ্রাউন্ডটাও ঠিক আছে। তার মানে আমার এই তারটা পুরোপুরি ঠিক আছে। তো তার ঠিক থাকার পর আমার এটা চলতেছে না। এবার আমরা ভিতরের যে ফাটগুলো, সেই ফাটগুলো খুলতে হবে। তো ভিতরের ফাটগুলো খোলার জন্য সেম আবার এখানে যে নাটগুলো আছে এই নাটগুলো খুলবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লক্ষ্য রাখবেন, যেভাবে আপনারা খুলবেন ঠিক সেভাবে আবার লাগাবেন। তাতে যদি ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে আপনাদের, তাহলে মোবাইল থেকে ছবি উঠিয়ে নেবেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এটাকে আমি আবার খুলে নিচ্ছি। আমার এখানে 2টা নাট খোলার প্রয়োজন, আমি একটা নাট এখানে লাগিয়ে রাখলাম আর একটা খুলে দিলাম। আমার তারটা খোলার প্রয়োজন। আর এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেট। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কালো 2টা তার গেছে ভিতরে, এটা হচ্ছে আমাদের এখানে একটা বাতি জ্বলে, যে সে ইন্টিগ্রেটটা হচ্ছে এটা, মানে লাইন আসছে কিনা। এখন আমরা কি করব, আমরা এই যে ফাটটা এটাকে খুলবো। এটাই খুলতে হলে আবার আমাদের এখানে দেখেন একটা নাট আছে এবং এর নিচে এখানে 2টা নাট আছে। তো এই নাটগুলো আমরা এবার খুলবো। তো নাটগুলো খোলার পর জাস্ট আপনি এটাকে এভাবে যখন আলগিয়ে দিবেন, আলগিয়ে দিলে এটা খুলে যাবে। দেখেন আমার এটা পুরো একটা ফাট, এটার ভিতরে ওয়াটার থাকে, পানি দেওয়া হয়। পানি দেওয়ার মধ্যে স্প্রের মাধ্যমে আমরা এইভাবে যখন স্প্রে করি তখন আমাদের এখান দিয়ে পানি বাইরে হয়। তো এটা আলাদা একটা ফাট, এটা আমরা খুলে নিলাম। এখন আমরা কি করব, আমরা জাস্ট এই যে ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন আর এই যে ফাটটা, এটাকে আমরা এভাবে খুললাম। খোলার পরে আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের 2টা হচ্ছে লাইন, মোট 4টে লাইন দেখাচ্ছে। এখানে 2টা হচ্ছে ইন্ডিকেট, একটা নিউট্রাল, একটা ফেস আর একটা হচ্ছে আর্থ। এখন আমরা কি করব, আমরা কয়েলটা মাপ দিয়ে দেখতে পারি এবং আমরা যেই এইটাকে খুললে দেখতে পারি। তো প্রথমে আমি কয়েলটা মাপ দিয়ে দেখাচ্ছি যে কয়েলটা আমাদের ভালো কি না। প্রথমে কয়েলটা মাপ দিলাম। দেখেন আমার কয়েলটা শো করতেছে না, আমার এটা শো করতেছে, মানে লাস্ট এবং ফার্স্টে 2টা শো করতেছে। এখন আমরা কি করব, এই নাট 3টা খুলে আবার এটাকে চেক করব। তো আমার এটা এই নাট 3টা খোলার পর এখন আমি যদি এটাকে এইভাবে আলগিয়ে দিই, দেখেন আমার এটা কিন্তু
এখানে দেখাচ্ছে, কিন্তু আমার এটা দেখালেও কি হচ্ছে, আমি যদি পুরোপুরি এটাকে বাইর করতে যাই, খুলতে যাই, তা আমার এই কটা যে নাট, 4টা নাট আছে, 4টা নাট খুলে তারপর বাহির করতে হবে। তা আমার এটা পুরোপুরি খোলা শেষ। এখন আমি এটাকে বাহির করব। বাহির করার জন্য সেম একই রকমভাবে আবার আমি এটাকে এইভাবে দিলাম, আমার এটা বের হয়ে গেল। দেখেন এটার মধ্যে কিছুই নেই, এটা একটা প্লাস্টিক। এবার এখন এখানে দেখেন আমার এই যে এটা একটা নিউট্রাল ফেস এবং এই যে ইন্ডিকেট, এটা দুইটা নিয়ে একটা সুইচ করছে কয়েলের সাথে সংযোগ করে। আর এটা হচ্ছে আমাদের যে নিউট্রালটা, এটা হচ্ছে সরাসরি কমন দিয়ে এখানে দিয়ে দিছে। আর এটা হচ্ছে আমাদের বডি আর্থ। এটা আপনারা এখন এখানে খুললে বুঝবেন। আর ওখানে কিন্তু সিগন্যাল অলরেডি দেওয়া আছে, দেখলেন। এখন আমরা কি করব, এটাকে আমরা এবার মাপ দেব, মানে আমাদের এটা ঠিক আছে কি না বা কতটুকু ঠিক আছে। এটা হচ্ছে যেহেতু আমাদের সুইচ, আর আমাদের যেটা অটো করে, আপনারা হয়তো অনেকে বলবেন যে অটো হয় কীভাবে। সুইচের মাধ্যমে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদেরকে অটো করে, মানে এটা যখন হিট থার্মোস্টেট, এটা যখন হিট হবে, এটাকে তখন এই মানে যে পরিমাণ আছে, এটার মধ্যে একটা টেম্পারেচার সিস্টেমের পরিমাপ আছে, ওই টেম্পারেচার সিস্টেমে আমাদের এটাকে থার্মোস্টেট সিস্টেমে এটাকে ডিসকানেক্ট করে দেয় যখন এটা অতিরিক্ত হিট হয়ে যায়। এখন আমরা কি করব, আমরা এটাকে যেহেতু চেক করব, প্রথমে আমরা এই থার্মোস্টেটটা ঠিক আছে না, আমরা থার্মোস্টেট ঠিক করে চেক করে নিচ্ছি। দেখেন আমাদের এই যে থার্মোস্টেটটা, এটা ঠিক নেই। 1 নম্বরে হচ্ছে আমাদের এটা। 2 নম্বরে হচ্ছে আমাদের, দেখেন এখানে আমরা কয়েলটা পরিমাপ করছি। এবার দেখেন আমরা এই যে কয়েলটা যদি পরিমাপ করি, তাহলে আমাদের কয়েলটা কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন। মানে আমাদের এই কয়েলটা ভালো আছে, আমাদের থার্মোস্টেটটা ভালো নাই। কয়েলটা ভালো আছে। আমি যদি এখান থেকে এখানে ধরি আবার, মানে আমাদের এই যে এটা হচ্ছে সুইচ থেকে থার্মোস্টেট এসে এখানে আসছে। তো আমি যদি এবার থার্মোস্টেটে এবং কয়েল মানে এই সাইডে ধরি, দেখেন আমার এটা কিন্তু দেখাচ্ছে না। এবার আমি এটাকে ঘুরাই, দেখেন আমি সুইচ করলাম, আমার এটা সুইচও কিন্তু হচ্ছে না, দেখেন হচ্ছে না। তো ফাইনালি আমরা যেটা রোগ পাইলাম, সমস্যা পাইলাম, সেটা হচ্ছে আমাদের এই যে থার্মোস্টেটটা, এটা সমস্যা। আর আমরা এবার সুইচটা পরিমাপ করে দেখি আমাদের সুইচটা ঠিক আছে কিনা। দেখেন আমাদের সুইচটা কিন্তু ঠিক আছে। আমাদের সুইচটা ঠিক থাকার কারণে আমাদের মিটারটা সিটি করতেছে এবং আমাদের এটা দেখাচ্ছে। মানে আমি কিন্তু এই জায়গায় ধরলাম, এই যে একটা লাইন এবং এই যে একটা লাইন, এই দুইটা লাইন ধরে আমি এটাকে চেক করলাম। মানে দেখেন এখন আমার এটা ফুল, এখন বন্ধ, দেখেন এখন বন্ধ। এখন আমি যদি বাড়াই, তাহলে দেখেন এই যে ফুল হয়ে গেছে। আর আমার কয়েল মেইন হচ্ছে আমার কয়েল, কারণ এটা কিন্তু একটা ঢালাই কয়েল। দেখেন এই কয়েল, আমার কয়েলটাও ভালো আছে, তার মানে আমি এটাকে মানে রিফারিং করতে বা এটাকে চালানোর সক্ষম হব। এটা কিন্তু ঢালাই কয়েল, দেখতে পাচ্ছেন এই যে কয়েলটা ভিতর দিয়ে একবারে সম্পূর্ণ ঢালাই করা। আপনার যদি এই কয়েলটা কেটে যায় কখনো, তাহলে আপনার এই ইস্তারি বা আয়রন কন এটা বাদ, এটা ফেলে দেওয়া ছাড়া কোনো পদ্ধতি নেই। কারণ এই মডেলের কয়েলটা এগুলো মার্কেটে বর্তমানে পাওয়া যায় না। যেটা 5 সিস্টেমের এক্সট্রা কয়েল থাকে সেটা পাওয়া যায় বাংলাদেশে অ্যাভেলেবেল। আর যেহেতু আমি এখন সৌদি আরবে আছি, আপনারা অনেকেই জানেন, সেই জন্য কিন্তু এগুলো পাওয়া যায় না, এগুলো রিফারিংও করা হয় না। তারপর আমার এক ফ্রেন্ড এটা দিয়েছে আমাকে রিফারিং করে দেওয়ার জন্য, মেরামত করে দেওয়ার জন্য, তো সেজন্য আমি এটাকে মেরামত করে দিতেছি। আর যেহেতু আমাদের এই যে থার্মোস্টেটটা এটা চলে নষ্ট হয়ে গেছে, এখন এটাও কিন্তু আমি এখানে পাবো না বাংলাদেশে। হয়তো এটা যদি আপনি খোঁজ করেন, তাহলে ইলেকট্রনিক্সের দোকানে বা পুরনো কোনো মেরামতের দোকানে পেতে পারেন, কিন্তু এই দেশে এটাও পাবেন না। এখন আমার একটাই বুদ্ধি আছে, যদি আমি এটাকে মেরামত করি, আমি এটাকে শর্ট করে দেবো, এই থার্মোস্টেটটাকে শর্ট করে দেওয়ার পর আমার এটা সবসময় হিট হয়ে যাবে। এক্ষেত্রে আপনি এটাকে বন্ধ করে চালু করে ব্যবহার করতে হবে, কারণ এটা কিন্তু অটো আর হবে না, অটোটা নষ্ট হয়ে যাবে। আর আরেকটা বুদ্ধি আছে, যদি এই সেম মডেলের কোনো আয়রন থাকে, সেক্ষেত্রে আপনি সেটা থেকে খুলে এটার মধ্যে লাগাতে পারবেন। এই হচ্ছে আপনার 2টা বুদ্ধি, এই 2টা বুদ্ধি ছাড়া আপনার কোনো বুদ্ধি নেই, বাকিটা আপনার ইচ্ছা। তবে যদি এটাকে শর্ট করেন আপনার এটা চলবে, আর শর্ট না করলে চলবে না। শর্ট করলে আপনার যখন কাপড় আয়রন করবেন, তখন আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার এটা ডাইরেক্ট এটা অটো হবে না, আপনাকে বন্ধ করে চালু করে কাপড় আয়রন করতে হবে, জাস্ট এটুকুই। তো আমি এখন কি করব, আমি এই যে ব্যক্তির এটা, তাকে আমি বলবো যে এটাকে আমি যদি শর্ট করি তাহলেই হবে, শর্ট যদি না করি তাহলে কোনো অকেজো হয়ে যাবে, কোনো কাজ করবে না। বাকিটা তার ডিসিশন, তো তার জন্য একটু অপেক্ষা করি আমি।
তো যেহেতু এই যে থার্মোস্ট্যাটটা বা অটোটা এটাকে আমরা শর্ট করে ছাড়া আর কোনো উপায় নাই, সেজন্য আমি এরকম একটা তার দিয়ে এটা একটা ইলেকট্রিক তার, তো আপনি যে কোনো তার দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। একটু মোটা করে দিবেন যাতে এটা লোডটা সয়, কারণ এটা কিন্তু 1550 ওয়াটের, তো সেই জন্য আমি একটু মোটাই নিলাম। এটাতে আমার মোটামুটি 13 এম্পিয়ার লোড নেবে। এখানে আমি এটাকে এভাবে দিয়ে দিলাম, এইভাবে এটাকে আমি দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার জন্য আমি এটাকে শোল্ডারিং করে দিতে হবে, কারণ এটা দেখতে পাচ্ছেন এটা পুরো ঢালাই করা, এটাতে কোনো আপনি যে নাট সিস্টেম বা খুলবেন ওই কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট ঢালাই করা শর্ট সিস্টেম। তো আমি এটাকে এবার রাং এবং রজন দিয়ে এটাকে শোল্ডারিং করে দিচ্ছি। এখানে আগে ধরে নেবেন, কারণ কি এখানে যদি না ধরান তাহলে এটা পরিপূর্ণভাবে ধরবে না বা কাজ করবে না, যেহেতু এটা স্টিল ধরতে চাইবে না, সমস্যা করবে। দেখেন আমি তারটা শোল্ডারিং করে লাগিয়ে দিলাম, আর এই তারটা লাগাতে আমার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, আপনারা কিন্তু এভাবে তারটা লাগিয়ে দিবেন। তারপরে যদি আপনারা না করতে পারেন তাহলে এখান থেকে চিকন করে একটা তার এখানে জয়েন্ট করে এখান থেকে এনে এখানে কোনো এক জায়গায় সংযোগ করে দেবেন, কোনো সমস্যা নেই। বা জাস্ট এই অংশটা এই অংশ এইখান পর্যন্ত যে কোনো জায়গায় দিলে হবে, কোনো সমস্যা নাই। এখানে আপনারা সংযোগ করে দিবেন। এবার আমি যেহেতু এটা সংযোগ করছি, জাম্পারিং করলাম, এখন আমি এটাকে দেখছি যে আমার এটা ঠিক হয়েছে কিনা। দেখেন হচ্ছে, আমি এখান থেকে ধরছি এখানে, এবং আমার এটা যেহেতু সুইচ হয়েছে এখানে আসছে এখানে, এখন দেখেন আমার এটা ঠিক আছে। এবার আমি যদি এখানে শো করি তাহলে এখন দেখেন আমার এটা কয়েলে শো করতেছে, তার মানে আমার এটা কাজ কমপ্লিট। এবার আমরা কি করব, আমরা এটাকে যেভাবে খুলেছি ঠিক সেভাবে আবার এটাকে ফিটিং করে দেব। সেভাবে ফিটিং করার জন্য আমরা আবার এটাকে নিলাম, নেওয়ার পর এখান থেকে আমরা এইভাবে অ্যাডজাস্ট করব, আর এখান থেকে আমরা এইভাবে এটাকে লাগিয়ে দেব। আমি প্রথমে মিটার দিয়ে চেক করে নিচ্ছি আমার এটা ঠিক আছে কিনা, সেজন্য আমি মিটার ওমসে গেলাম এবং এখানে আমি চেক করলাম। দেখেন আমার এটা এখন শো করতেছে। আমি এটাকে সুইচটা দেখি, সুইচটা কাজ করতেছে কিনা। এখন ফুল, দেখেন এখন অফ, মানে আমার সুইচটাও কাজ করছে। এখন যখন আমি পুরোপুরি ফিটিং করলাম তখন আমার সুইচটাও কাজ করছে। এখন দেখেন আমি আবার এটাকে অন করলাম, দেখেন এখন আবার সুইচটা আমার অন হয়েছে। এবার আমি কি করব, যেহেতু আমার এটা ঠিক আছে, আমি প্রথমে সিরিজ বোর্ড দিয়ে চেক করছি। তো সিরিজ বোর্ড চেক করার জন্য এইভাবে আমি একটা সিরিজ বোর্ড নিলাম। আর সিরিজ বোর্ড কীভাবে তৈরি করবো আপনারা সে নিয়ে আমি অলরেডি ভিডিও তৈরি করে রেখেছি, এই ভিডিওর ইন ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আমি এখানে প্রথমে লাগালাম, এখন আমি সুইচ টিপ দিলাম, দেখেন আমার সিরিজ বোর্ড জ্বলতেছে, তার মানে আমার এটা কাজ করছে। এখন কি করব, সিরিজ বোর্ড দিয়ে যেহেতু আমার এটা ডাইরেক্ট হবে, কারণ আমার এটা হচ্ছে 1550 ওয়াট আর আমি সিরিজ বোর্ড লাগাইছি মাত্র 200 ওয়াট, তো সেই জন্য আমি এটাকে এভাবে দিলাম। দেওয়ার পর এবার আমি একটা সিরিজ কর্ড দিয়ে চেক করব। আমি এভাবে নিলাম, ডাইরেক্টে দিলাম। এখন এখান থেকে যেহেতু আমার ডাইরেক্ট, আমি যদি শর্ট করে আমার ব্রেকার টিপ করবে, আমি এখন এখানে দিলাম। এখন হয়তো দেখতে পাচ্ছেন বাল্ব না, এখনও দেখা যাচ্ছে না, এখানে যে ইন্ডিকেটরটা আছে সেই ইন্ডিকেটরটা দেখা যাচ্ছে না। যাই হোক, তো আমার এটা কিন্তু এখন কিন্তু আগের মতো আস্তে আস্তে হিট হবে না, এখন খুব তাড়াতাড়ি হিট হবে, ঠিক আছে। আর এখন এটা দেখেন আমার এটা প্রচুর গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমি যদি এটাকে আর একটু চেক করে আপনাদের দেখাচ্ছি, আমি পেস্ট রাখলে আমার এটা পেস্টটা গলে যাবে। দেখেন আমার এখানে পেস্ট হচ্ছে চাকা, আমি এখানে রাখছি, দেখেন আর পেস্টটা গলে গেছে, দেখতে পাচ্ছেন পেস্টের সাথে লাগানোর সাথে সাথে এটা গলে গেছে, তার মানে আমার এটা ওকে হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের যেই আয়রনগুলা বা ইস্তারিগুলা এগুলো আপনারা মেরামত করতে পারেন। তারপরে যদি বুঝতে কোনো সমস্যা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য পর্যন্তই, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।